হে গাইস, ওয়েলকাম টু আওয়ার ইউটিউব চ্যানেল। আমি সুরজিৎ, তোমার সামনে নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমাদের ভাই আজকে যাচ্ছে নতুন একটা জায়গাতে ঘুরতে। সত্যি বলতে অনেক দিন পর এই জায়গাটা ঘুরতে যাচ্ছি। তো যাচ্ছি আসাম। আমার সাথে যাবে আমার একটা বন্ধু, পাড়ারই বলতে পারো। তো অটোর জন্য দাঁড়িয়ে আছে, অটো আসবে তারপর যাবো। তো এখান থেকে ডাইরেক্ট যাবো আমরা তুফানগঞ্জ থেকে ট্রেনে যাবো। সত্যি কথা, ট্রেনে আমার ফার্স্ট জার্নি এটা। ট্রেনে এখন কোনোদিন জার্নি করি নাই এখন পর্যন্ত, আমার 18 বছর বয়সে। আমাদের শোরুম দা এখনো দাঁড়িয়ে আছে এখানে, আমাদের ওয়েট করতে তো মন খারাপ দাদা। চিন্তা করো আমরা এসে গেছি, টোটোতে বসতে হবে আমাদেরকে। তো এখান থেকে স্টেশন টোটো যাইতে হবে আমাদের। চলো শোরুম দা, আমি আসতে পারছি এখানে গাইস, এখন টোটোতে আছি। তো আমি দাদার মাথায় এরা ব্লগ করতে খুব ব্যস্ত আর কি দেখা যাচ্ছে। গাইস তোমাদের একটা সত্যি কথা বলবো আজকে। তো সত্যি কথা বলতে আমি এখন ট্রেনে চড়ি নাই আজকে, জীবনে ফার্স্ট টাইম ট্রেনে চড়ছি আজকে। তো ট্রেন এখনো আসে না, একটা ট্রেন আসছে, ওটাতে যাবো না। আমাদের ট্রেন আসবে 3টার সময়, ওটাতে যাবো। A few moments later. তো গাইস অনেকক্ষণ দেরি করার পর ট্রেনটা এসে গেছে। তো ট্রেন আসছে এখন থেকে, দাঁড়িয়ে আছে এখানে অনেকক্ষণ থেকে। তো আমি এই আমাদের সৌরভ সিওবি ব্লগ, তো আসছে ট্রেনটা। দেখছি আমাদের ট্রেনের সিটটা কোথায়, চলো দেখতে থাকো ভিডিওটা। ফাইনালি ট্রেনের ভিতরে ফার্স্ট টাইম ট্রেনে উঠছি, এর আগে কোনোদিন ট্রেনে উঠি নাই আমি, এটাই ফার্স্ট। চলো দেখতে থাকো। তো গাইস ফাইনালি ট্রেনে উঠে গেছি, এখন যাচ্ছি আমি, আমার বন্ধু এবং রাজদীপ এবং আমাদের সৌরভ দা। যাচ্ছি কোথায়? বঙ্গাইগাঁও স্টেশন যাচ্ছি। যাচ্ছি কোথায় ভাই? স্টেশনে মজা হচ্ছিল, এখানেও ট্রেনে খুব ভালো হচ্ছে, ইন্টারেস্টটা খুব বেড়েই চলেছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং ভিডিওটার মজা নাও। আশা করি ভিডিওটা সবারই ভালো লাগবে। খাচ্ছে দেখো, বাদাম খাচ্ছে আমাদের সৌরভ দা। An eternity later. তো গাইস মাত্র আমাদের ট্রেন থামলো এখানে স্টেশনে, নিউ বঙ্গাইগাঁও। তো এখন বাজে 9:30, এখন আমরা এখানে নামলাম ট্রেন থেকে। তো গাইস আবার একটু খেতে হবে, রাত্রে খুব খিদে পেয়েছে। তো খেয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। লিফটে যাবো, যেহেতু আমরা একটু ছোটো লোক না, আমরা বড় লোক। লিফটে যাবো কেন, হেঁটে কেন, সিঁড়ি দিয়ে কেন যাবো, লিফটে যাবো আমরা। একটু ওয়েট করতে হবে। তো ভাই দেখতে পাচ্ছ বাচ্চা খুশি দেখো কি লিফটে প্রথমবার। ঠিক আছে, আমরা গ্রামে ছেলে তো লিফটে প্রথমবার উঠেছি, তো এরকম এক্সপ্রেশন আসবে, রিঅ্যাকশন আসবে। ঠিক আছে, এখনো লিফটে উঠি নেই আমি, জীবন ফার্স্ট টাইম লিফটে উঠলাম। তো গ্রামে এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তোমার সাথে একটা কথা হচ্ছে। চলো খাওয়া দাওয়া করে নিই। ডাল, পেঁয়াজ, লেবু, মাছ ভাত খাবো, অবশ্যই মাছ ভাত দিচ্ছে। তো গাইস খাওয়া দাওয়া শেষ, এখন আমরা যাবো ওই বন্ধুটার মামা বাড়ি। তো হোটেল যাবো না, মামা বাড়িতে থাকবো আজকে। খাওয়া দাওয়া শেষ। তো বন্ধু শুভরাত্রি, দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরের ব্লগে।